বৃষ্টি বাদলের দিনে কার কার এরকম খিচুড়ি খেতে ইচ্ছা করে বলো। যদিও আবার হয় শীতকালে সব রকম সবজিও পাওয়া যায়। আর এখানে দেখুন পুচনোটা আলু ভাজা খাচ্ছি। তো আজকে আমাদের বৃহস্পতিবার নিরামিষি, তার জন্য বৃষ্টিও পড়ছে। তাই ভাবলাম তো সেই ডাল ভাত খাওয়ার থেকে একটু খিচুড়ি বানিয়ে খেলে বেশি আরও ভালো লাগবে। তো ওখানে দেখো পোস্ত দিয়ে মা গুঁড়ো গুঁড়ো করে কী সুন্দর করে একদম আলু ভেজেছে, দেখলেই মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই। তো আলু ভাজা করা হয়েছে, আর হবে ফুলকপি দিয়ে হচ্ছে খিচুড়ি। আমি এইমাত্র পূজা করলাম, স্নান করার তো ইচ্ছা ছিল না, কিন্তু কী করা যাবে, স্নান তো করতেই হবে। জল পড়ছে, আর শীতকালে যদি জল পড়ে তাহলে কতটা ঠান্ডা লাগবে। তো মা এখানে মশলা করে নিচ্ছে, জিরে, মৌরি, ধনে আর আদা। তো মা মশলাটা করে নিচ্ছে। আমাদের কাঠের উনানে সেখানে খিচুড়ি বসানো হয়ে গেছে, প্রায় সিদ্ধ হয়ে এসছে। ফুলকপি দিয়ে আলু দিয়ে খিচুড়ি হচ্ছে। আর এখানে টমেটো ধনে পাতাটা আমাদের গাছের, মানে টমেটোর গাছে না, ধনে পাতাটা তো আমি এখানে কুচিয়ে নিয়েছি। আর কড়াইতে আমি মশলাটা করে নেবো একেবারে। কড়াইতে আলু ভাজা হয়েছিল, ফুলকপি ভাজা হয়েছিল, যার জন্য কড়াইতে একটু দাগ হয়ে গেছে তেলের মতো। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন। তার মধ্যে আমি দিয়ে দেবো আদা, জিরে, ধনিয়া আর হচ্ছে মৌরি পেস্ট করা, মা যেটা শিলনোড়াতে বেটে দিল মশলাটা, ওই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে একটু দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়োটা আগে দিয়েছিল খিচুড়িতে। আর টমেটোটা দিয়ে দিলাম, আর একটু চিনি, একটু নুন তো দিতেই হবে। আর আমাদের গাছের ধনেপাতা দিয়ে দিলাম, দিয়ে একটা ভালো করে মশলাটা কষিয়ে মা হচ্ছে কাঠের উনানে করছে রান্নাঘরে, ওখানেই গিয়ে মশলাটা খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। খাবারটা দিইনি, জল দিয়েছি, জল এরাও মা। তো এখানে মশলা কষানোটা দিয়ে দেওয়া হচ্ছে খিচুড়ির মধ্যে। আমার শাশুড়ির মধ্যে ঘোমটা দিয়ে বসে আছে রান্নাঘরের মধ্যে। তো দেখো এখানে খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। তো এর মধ্যে একটু দিয়ে দেবো চিনি, কারণ একটু খিচুড়ির মধ্যে চিনি না দিলে ভালো লাগবে না। যেখানে একটু আতপ চালের খিচুড়ি দিতেই হবে, মানে আতপ চাল না, মানে নিরামিষ খিচুড়ির মধ্যে একটু দিতেই হবে চিনি, আতপ চালের হোক যাই হোক। এখানে একটু ঝর্ণা ঘি দিয়ে দেবো। আমাদের হচ্ছে রান্নাঘরেতে কাঠের উনানে খিচুড়িটা হচ্ছে। আর দুপুর হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, পুজোটা সেরে নিয়েছে। আর তো সারাদিন সকাল থেকে বৃষ্টি, মানে হচ্ছে কি বলবো, ঘুম থেকে উঠেছি তখন প্রায় 8টা। তো কাজবাজ সারতে, পূজা করতে, আর সারাক্ষণ এই শীতকালে বৃষ্টি হলে কারো ভালো লাগে। তো আমাদের একটু ইচ্ছা বললো, বৃহস্পতিবার নিরামিষ খাওয়া হয়, তো ইচ্ছা বললো একটু খিচুড়ি খাওয়া হবে। তো খিচুড়িটাই বানানো হচ্ছে এখন। আলু ভাজা করেছে পুরো করে, আর একটু ফুলকপি দিয়ে খিচুড়ি হচ্ছে মুগের ডাল দিয়ে। তো হতে থাকো, খিচুড়িটা একটু বাকি আছে, তো পরে দেখা হবে বন্ধুরা। তো বন্ধুরা দেখো, এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে গরম গরম ঘি। খিচুড়িটা একদম রেডি, ঘিটা দেওয়ার অপেক্ষায় ছিলাম। তো আবার খিচুড়ি রেডি হয়ে গেছে। তো খিচুড়িটা হচ্ছে কি হয়েছে, একটু শক্ত মতন হয়ে গেছে। অন্যদিনেও আগেরবার সপ্তাহে করেছিলাম, সেটা হচ্ছে। তো খিচুড়িটা এত সুন্দর সেন্ট উঠেছে ঘিয়ের, মনে হচ্ছে খিচুড়িটা খুবই খুবই ভালো লাগবে। আর আমার খুব ইচ্ছা হয়েছে যে কলা পাতায় খিচুড়ি খাবো, যার যে গেছে যে কলা পাতায় করে খিচুড়ি খাবো। তো সবার জন্য থালাতে করে বেড়ে দিয়েছি, আর মা আর আমি একসাথে খাবো, যার জন্য কলা পাতাতে করে খিচুড়িটা মানে সুন্দর করে বেড়ে নিচ্ছি। মা আর আমি একসাথে খাবো। তো বারোটা আমার হয়ে গেছে, এখন কিছুটা খিচুড়ি রয়ে গেল। তো ওই আলু ভাজা দিয়ে দিচ্ছি। আর এই শাকের একটু শাক হচ্ছে, আমাদের পাশের মানে কাকিমা আছে, শাকটা নতুন হচ্ছে, কড়াই শাক নতুন বলে আমাকে একটু দিয়ে গেছে খেতে। কাকিমাদের এনেছিল, রান্না করেছিল, তো আমাকে একটু খাওয়ার জন্য দিয়ে গেছে। তো এখানে দেখো খেতে বসে পড়েছি, মা ওখানে ভাই খাচ্ছে, আর আমি আর মা একসাথে বসে পড়েছি কলা পাতায় খিচুড়ি খেতে, গরম গরম। এখন দেখো ধোঁয়া উঠছে, আর খুব খিদেও লেগে গেছে। প্রায় বাজে 3টের কাছাকাছি, পুজোটা ঘুমাচ্ছে। তো আমি এখানে যে খেয়ে নিচ্ছি। আর লাইট জ্বেলে খেতে হচ্ছে, কারণ এতটাই মানে অন্ধকার হয়ে আছে মেঘের জন্য, আর বৃষ্টি তো সারাদিন টুকটুক করে পড়ছে। আর এদিকে দেখো বন্ধুরা, এই গাছটা কি হচ্ছে তোমরা চিনতে পারছো কিনা বলো, কমেন্টে জানাবে কি গাছ এইটা। এই গাছটা আমি আমার ননদের বাড়ি থেকে নিচে লাগিয়েছিলাম। গাছটার মধ্যে কদিন জল দেওয়া হয়নি বলে গাছটা পুরো হলুদ হয়ে গেছিলো, ভেবেছিলাম গাছটা হয়তো মরেই যাবে। কিন্তু আবার জলটা দিতে বা আবার এই আকাশের জল হয়েছে, জল পেয়ে গাছটা পুরো সবুজ কচকচ করছে। গাছটা কিন্তু নাম বললাম না, তোমরা জানলে কমেন্ট করে জানিও কী গাছ এটা। আমি লাগিয়েছি, আর আমার খুব গাছ লাগাতে খুব ভালো লাগে। এখানে আমাদের সবজি লাগানো হয়েছে। তো বন্ধুরা দুপুরে খিচুড়ি খেয়ে দিয়ে তারপরে কাজ বাজ সারা হয়ে গেছে। আজকে তো বৃষ্টি সারাদিন হচ্ছে ঝমঝম করে। আর এখানে আমার পুজোটা সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দেখালাম। পুজোনা ঘুমাচ্ছিল, ওকে একটু ম্যাগি করে খাইছি। আর এই জন্য পুজোটা বসে বসে খেলা করছে বিছানার মধ্যে। কি করবে, বাইরে তো মানে এখন বৃষ্টি হচ্ছে না, কিন্তু সন্ধ্যা পর্যন্ত বৃষ্টি পড়ছিল মাঝে মধ্যে। হ্যাঁ যোগা বাইক ওটা, এটা পুজোনা বাবা নিয়ে এসেছে পুজোনার জন্য চকলেট। তাই তো এর ভিতরে খাবার আছে, বলো খাও তো। তো বন্ধুরা কী করবো, ভিডিওটা বাড়াবো না,
ভিডিওটা এতটুকুই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। এই দেখো না পিছনে কিরম ওস্তাদ হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্ট করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে। সবাই টাটা করতে বাবু, টাটা, বাই বাই। হ্যাঁ বলো পরে দেখা হবে, পরে দেখা হবে হবে। তো চলো বন্ধু, টাটা।